সকাল থেকে টানা অঝোরে বৃষ্টি ঝরছিল। এভাবে লাগাতার বৃষ্টি হচ্ছে প্রায় ৬-৭ দিন ধরে। অবশ্যই বৃষ্টিতে আমার কোনো একঘেয়েমি নেই। আমার কাছে প্রচণ্ড ভালো লাগে বর্ষাকাল আর বৃষ্টি। আর দেখো গাছগুলো ধুয়ে মুছে একদম ঝকঝকা পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর একটা পরিবেশ। বিকেলের দিকে বৃষ্টি একটু থামলো, তাই আমরা বের হলাম প্রকৃতির রূপ উপভোগ করতে। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে দেখি ছাগলগুলো ঘাস খাচ্ছে, আর এইদিকে রুশি দেখো গাছের পাতা খাচ্ছে। হঠাৎ করে মনে হলো মাছগুলো তো খাবার দেয়নি, তাই গেলাম পুকুর পাড়ে। খাবার ছুঁড়ে দিতেই দেখি শিং মাছ ভেসে উঠল। শিং মাছ ধরা মোটেও সহজ নয়, তবুও চেষ্টা করলাম। একটা কোচ নিয়ে মাছটা ধরার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আজ বহুদিন ধরে এই শিং মাছগুলো ধরার চেষ্টা চলছে, কিন্তু কোনো কিছুতেই ধরতে পারছি না। না উঠতেছে জালে, না উঠতেছে বড়শিতে। তো এবার কোচ দিয়ে চেষ্টা করলাম এবং ধরেও ফেললাম একটা শিং মাছ। দেখো শিং মাছটা কত বড়। তবে এরপর কিন্তু আর কোনো শিং মাছ ধরতে পারিনি, কারণ এরপরে আর কোনো শিং মাছ আসেনি। এমনিতে প্রতিদিন অনেক শিং মাছ আসে, কিন্তু আজকে কেন জানি একটাই আসলো। এরপরে আমরা চলে গেলাম অন্য পুকুরে, সেখানেও মাছকে খাবার দিলাম। এখানে তেলাপিয়া আছে, পাঙ্গাস আছে, আরও আছে ওই যে দেখো লাল মাছ। মাছগুলো থই থই করছে আর পানির ছল্লাৎ ছল্লাৎ শব্দ আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। তো এবারের টার্গেট পাঙ্গাস মাছ ধরবো, এই জন্য বসে আছি আমরা। হঠাৎ করে একটা পাঙ্গাস চলে আসলো এবং গেথেও ফেললো কোচ দিয়ে। দেখা যাক কত বড় পাঙ্গাস উঠলো শেষ পর্যন্ত। এভাবেই আমরা সবাই আনন্দ করতে করতে মাছ ধরলাম। সবাই মিলেমিশে কোনো কাজ করতে গেলে আসলে খুব ভালো লাগে। আসলে এটাই হলো জীবনের মানে, অল্পতে তুষ্ট থাকা, ভালো থাকা, সবাই মিলেমিশে থাকা, এটাই হলো আনন্দ। বেলা প্রায় শেষ, সন্ধ্যা ঘনিয়ে আসলো। হাঁসগুলো ঘরে ফিরছে গুটি গুটি পায়ে। তাদের এই ছোট ছোট পায়ে এগিয়ে যাওয়া আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই দেখো মুরগিগুলো, এর আগে আমার অনেক হাঁস ছিল। দিনে দুপুরে শিয়াল নিয়ে যায়, এ কারণে হাঁস কমিয়ে দিয়েছি। দেখো টানা বৃষ্টির কারণে খাল এবং বিল একাকার হয়ে গেছে, পানি থই থই করছে। বোঝাই যাচ্ছে না কোনটা খাল আর কোনটা ফসলি জমি। ঝিঝি পোকাগুলো তাদের নিজস্ব গ্রামীণ ছন্দ তুলে জানিয়ে দিচ্ছে রাত হয়ে আসছে। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।